বাংলাদেশের ট্রেন মানে যেন ভোগান্তি। রেলের ভোগান্তির কথা বলেও শেষ করতে পারবো না আমরা। তবে এই পৃথিবীর বিভিন্ন দেশে এমনই কিছু বিলাসবহুল ট্রেন রয়েছে যার সুযোগ সুবিধা কল্পনাকেও হার মানাবে। এইসব ট্রেনে ভ্রমণ আরামদায়কের দিক থেকে বিমানকেও হার মানাবে। আর সুযোগ সুবিধা সে তো 5 স্টার হোটেলের চেয়েও কম না। রঙিন দুনিয়ার আজকের এপিসোডে আলোচনা করব এইরকমই 10টি বিলাসবহুল ট্রেন নিয়ে, যার জন্য ভিডিওর বাকিটা সময় আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। 1. ঐতিহ্যবাহী সিম্পলন। বিলাসিতার পাশাপাশি ঐতিহ্যও সিম্পলন অন্যতম। 1883 সালে সিম্পলন ভেনিস সিম্পলন ওরিয়েন্ট এক্সপ্রেস নামে তার যাত্রা শুরু করে। পরে 1982 সালে এই ট্রেনকে ভিন্ন মাত্রা দেয় মার্কিন যুক্তরাষ্ট্রের জেমস শেরুট কোম্পানি। পরের কয়েক বছরে শেরুট 35টি স্লিপার, রেস্তোরাঁ এবং পুলম্যান ক্যারেজ কিনতে মোট 16 বিলিয়ন ইউরো খরচ করেছেন। নতুন করে ট্রেনটি 1992 সালে লন্ডন ভেনিস রুটে চলাচল শুরু করে। বর্তমান ট্রেনটি সমগ্র ইউরোপ থেকে যাত্রী নিয়ে রোমানিয়া পর্যন্ত যায়। এতে খাবার পরিবেশন করা হয় চীনামাটি ও রূপার বাসনে, যা কোনো 5 স্টার হোটেলের চেয়ে কম নয়। এই ট্রেনে একবার উঠলে আপনি মুগ্ধ না হয়ে থাকতে পারবেন না। এই ট্রেনে ভ্রমণের জন্য 2000 ইউরো থেকে 10,000 ইউরো পর্যন্ত খরচ হতে পারে, যা প্রায় 9 লাখ টাকার সমান। নাম্বার 2, দ্য ইস্টার্ন অ্যান্ড ওরিয়েন্টাল এক্সপ্রেস সাউথ ইস্ট এশিয়া। এই ট্রেনটি থাইল্যান্ড ব্যাংকক থেকে সিঙ্গাপুর পর্যন্ত আসা যাওয়া করে। ওরিয়েন্টাল কোম্পানি 1992 সালে ট্রেনটি চালু করে এবং এখন পর্যন্ত খুব সুনামের সাথে পরিচালনা করছে। এখানে 3 ধরনের টিকিট পাওয়া যায়। প্রত্যেকটি টিকিটে 2টি করে আলাদা রুম থাকবে, একটি দিনের বেলায় বসবার জন্য এবং একটি রাতে ঘুমানোর জন্য। দিনের বেলায় রুমে থাকবে ডাবল সোফা, চেয়ার টেবিল এবং অবশ্যই কিছুটা স্পেস। রাতের বেলায় থাকবে 2টি সিঙ্গেল বেড আর অসাধারণ ইন্টেরিয়রের কাজ করা একটি রুমের ভেতরে। এই ট্রেনটির আরও একটি আকর্ষণীয় দিক হচ্ছে এখানকার অবজারভেশন কারটি ডিজাইন করা হয়েছে যাতে যাত্রীদের চোখে সর্বোচ্চ পরিমাণের বাইরের দৃশ্য দৃশ্যমান হয়। এই ট্রেনের আরও একটি ভিন্ন বিশেষত্ব হচ্ছে এর খাবারের মেনু এবং এর স্বাদ। যারাই এই ট্রেনে ভ্রমণ করেছে তারাই এর খাবারের ভূয়সী প্রশংসা করেছে। এই ট্রেনে ভ্রমণের জন্য খরচ পড়বে $3,000 থেকে $8,000, যা প্রায় 8 লাখ টাকার সমান। 3. জাপানি শিকি। 5 তারকা মানের আইসি ট্রেন শিকিশিমা পূর্ব জাপান রেলওয়ে কোম্পানির সর্বশেষ সংযোজন। ট্রেনটি চালু হয় 2017 সালের 1 মে। রেল লাইনের 2 পাশে বিভিন্ন ধরনের সৌন্দর্যবর্ধক গাছ লাগানো হয়েছে। চেয়ারে পা এলিয়ে আপনি যখন এই সৌন্দর্য উপভোগ করবেন তখন মনে হবে আপনি কোনো পার্কের মাঝে বসে আছেন। যাত্রীরা ভেতর থেকেই এইসব মনোরম দৃশ্য দেখে চোখ জুড়ায়। দক্ষ বাবুর্চি যাত্রীদের পছন্দ মতো সুস্বাদু সব খাবার তৈরি করেন, আর খাবারের মান 5 স্টার হোটেল থেকেও সেরা। এর ভাড়া জনপ্রতি মাত্র $8,500 মার্কিন, যা প্রায় 7 লাখ টাকার সমান। 4. 7 স্টার ইন কায়ুশু। জাপানের এই বিলাসবহুল ট্রেনটি প্রথম যাত্রা শুরু করে 2013 সালের অক্টোবর মাসে। এই ট্রেনে ঘুরে আপনি প্রাকৃতিক দৃশ্য দেখে যতটা মজা পাবেন তার থেকে বেশি মজা পাবেন ট্রেনের মাঝে আরামায়েশের ব্যবস্থাগুলি উপভোগ করে। এই ট্রেনটি মূলত তৈরি করা হয়েছে বিলাসবহুল যাত্রার কথা মাথায় রেখে। তাই আপনি যদি মনে করেন জাপানের বুলেট ট্রেনের মতো খুব দ্রুত গতিতে আপনি কোথাও পৌঁছে যাবেন, তাহলে সে ঘুরে বালি। কেননা এই ট্রেনের ইঞ্জিন এবং বগি দুটোই তৈরি করা হয়েছে একটু পুরাতন ধাঁচে, যাতে একটু রাজকীয় ভাব থাকে। আর এর বগিগুলির জানালা অন্যান্য ট্রেনের তুলনায় বেশ বড়, যাতে খুব আরাম করে যাত্রীরা বাইরের দৃশ্য দেখতে পারে। বিলাসবহুল এই ট্রেনের টিকিট সংখ্যা তা কিন্তু বেশ সীমিত সংখ্যক। যদি আপনি এই ট্রেনে করে ঘুরে বেড়াতে চান তাহলে বেশ আগে কিন্তু টিকিট বুকিং দিয়ে রাখতে হবে, আর খরচটাও একটু বেশি হবে, যা প্রায় 6 লাখ টাকার মতো। 5. মহারাজা এক্সপ্রেস। লাক্সারিয়াস ট্রেনের তালিকায় আছে আরও এক ভারতীয় ট্রেন। মহারাজা এক্সপ্রেস চালু করা হয় 2010 সালে। প্যালেস অন হুল এবং ডেকান ট্রেন দুটির সকল ভুল ত্রুটিগুলো সংশোধন করে আরও আধুনিক এবং বিলাসবহুল করা হয়েছে। ট্রেনটিতে সর্বমোট 24টি বগি আছে, যাদের মধ্যে 5টি ডিলাক্স সুইট কার, 6টি জুনিয়র সুইট, 6টি নর্মাল সুইট, একটি প্রেসিডেন্সিয়াল সুইট কার ছাড়াও আরও অন্যান্য সুইট। উপরের ছবিটি ভালো করে লক্ষ্য করলে দেখবেন ভিতরে একটি খুব বিলাসবহুল বেডরুম, আর তার সামনে ড্রয়িং রুম, আর এর সাথে অ্যাটাচ একটি বাথরুম আছে এবং একই সাথে একটি টুইন বেডরুমও আছে প্রেসিডেন্সিয়াল এই সুইটে। এই সুইটটি পুরো একটি বগি নিয়ে বানানো, মানে 4 সদস্যের একটি পুরো পরিবার খুবই রাজকীয়ভাবে এই সুইটে ভ্রমণ করতে পারবে।
দুইটি রেস্টুরেন্ট রয়েছে মহারাজা এক্সপ্রেসে। অত্যন্ত ব্যয়বহুল এই ট্রেনে ভ্রমণের জন্য খরচ পড়বে $5,000 বা $4,72,000 টাকা। 6. গোল্ডেন ইগল। পৃথিবীর দীর্ঘতম ট্রেন ভ্রমণ হয় সাইবেরিয়ান রেলরোড রাশিয়ায়। টানা 15 দিন পাড়ি দেয় রাশিয়ার মস্কো থেকে চীনের রাজধানী বেইজিং পর্যন্ত প্রায় 5,500 মাইল পথ। গোল্ডেন ইগলে রয়েছে শোবার ঘর, ডাইনিং ও বিনোদন কক্ষ সহ বিভিন্ন সুবিধা। রয়েছে রাশিয়া এবং চীনের বিখ্যাত সব খাবার। প্রত্যেকটি কক্ষে রয়েছে টিভি, টেবিল, সোফা ও খোলামেলা জানালা। অত্যন্ত সুন্দর এই ট্রেনটি যখন কোনো নদীর পাশ দিয়ে চলবে তখন আপনি অন্যরকম এক দুনিয়ায় হারিয়ে যাবেন। আর এর টিকিটের মূল্য 3.5 লাখ থেকে 32 লাখ টাকা পর্যন্ত। 7. রোভোস ট্রেন। বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ট্রেন হল দক্ষিণ আফ্রিকার রোভোস ট্রেন। এই ট্রেনে ভ্রমণকারীরা সাধারণত প্রিটোরিয়া থেকে কেপটাউন পর্যন্ত ভ্রমণ করতে পারেন। 3 ধরনের কেবিন রয়েছে এই ট্রেনে। এগুলো হলো রয়্যাল সুইট, ডিলাক্স সুইট এবং পুলম্যান সুইট। ট্রেনের কামরাগুলো কাঠ দিয়ে তৈরি আর প্রত্যেকটি কেবিনে এসি, বাথরুম আর সবই আছে। একসাথে সর্বোচ্চ 72 জন যাত্রী এই ট্রেনে ভ্রমণ করতে পারেন। 3টি কেবিনের মধ্যে রয়্যাল সুইট তৈরি করা হয়েছে একটি বগের অর্ধেক জায়গা জুড়ে, আর এটাই সবচেয়ে বড় এবং বিলাসবহুল সুইট। কেউ যদি রয়্যাল সুইটে প্রিটোরিয়া থেকে কেপটাউন পর্যন্ত ভ্রমণ করতে চায় তবে তাকে খরচ করতে হবে 2 লাখ টাকার কিছু বেশি। তবে এর মধ্যে 3 বেলার খাবার, পানীয়, বিগ হোল ও ডায়মন্ড মাইন মিউজিয়াম পরিদর্শনের বিষয়টিও অন্তর্ভুক্ত থাকবে। যাত্রাপথে বেডরুমে বসে 2 পাশের সাফারি পার্কের দৃশ্য উপভোগ করা যায়। 8. দক্ষিণ আফ্রিকার ব্লু ট্রেন। বিলাসবহুল বেশিরভাগ ট্রেনই আফ্রিকানদের দখলে। দক্ষিণ আফ্রিকার এই ট্রেনটি চালু হয় 1923 সালে। বিলাসবহুল এই ট্রেনে ভ্রমণ করতে ইউরোপ, আমেরিকা এবং ইংল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশের শত শত পর্যটক দক্ষিণ আফ্রিকায় আসেন। এই ট্রেনটি পর্যটকদেরকে 9 দিন সময় নিয়ে ভ্রমণ করে প্রিটোরিয়া থেকে কেপটাউন হয়ে নামিবিয়া পর্যন্ত, আবার ফিরে আসে প্রিটোরিয়ায়। ট্রেনটি পাড়ি দেয় প্রায় 4000 কিলোমিটার পথ। বিলাসিতার চেয়ে এই ট্রেনের সবচেয়ে আনন্দময় সময়টি হল যখন এটি আফ্রিকার এতোসা ন্যাশনাল পার্কের ভেতর দিয়ে ভ্রমণ করে। নামিবিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিশাল এলাকা জুড়ে অবস্থিত প্রায় 22,270 বর্গ কিলোমিটার এই বিশাল পার্কে পৃথিবীর সবচেয়ে বড় বন্যপ্রাণীর সংরক্ষণগুলোর একটি। সিংহ, হাতি, জিরাফ, জেব্রা, হরিণ, হায়না, শিয়াল সহ বিভিন্ন প্রজাতির সুন্দর সব হরিণ, অস্ট্রিচ, সাদা গন্ডার সহ প্রায় 100 প্রজাতির পাখি দেখতে দেখতে সময় কখন যে পেরিয়ে যায় তা টেরও পায় না ভ্রমণকারীরা। এই ট্রেনে ভ্রমণের জন্য 1.5 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। 9. ডেকান ওডিসি ট্রেন। এটি ভারতের আরেক ট্রেন প্যালেস অন হুইলসের সাথেই বানানো। প্রায় একই রকম অ্যাকোমোডেশনস রয়েছে এই ট্রেনে। এই ট্রেনটি মূলত মুম্বাই বেস ট্রেন। এটি প্রতি বুধবার মুম্বাই থেকে ছাড়বে 7 দিনের ট্যুরের জন্য। মহারাষ্ট্র রাজ্যে পুরো কোস্টাল এরিয়া প্রায় 1000 মাইল ঘুরবে এবং থামবে প্রায় অনেকগুলো টুরিস্ট স্পটে। এই ট্রেনে মূলত 2 ধরনের সুইট আছে। একটা প্রেসিডেন্সিয়াল সুইট। এই সুইটে থাকবে একটি বেডরুম, অ্যাটাচ বাথরুম এবং ড্রয়িং রুম। এছাড়াও রয়েছে নর্মাল সুইট যেখানে থাকবে ডাবল বেড এবং অ্যাটাচ বাথ। মুম্বাইয়ের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি খেয়াল রেখে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটি সুইট। এই ট্রেনের ডেকোরেশন একদম 5 স্টার মানের। ট্রেনের প্রধান আকর্ষণ হচ্ছে আপনি এখানে ভারতের সব ধরনের ট্রেডিশনাল খাবার পাবেন। এই ট্রেন ভ্রমণে খরচ পড়বে 40,000 রুপির মতো। 10. ভারতের প্যালেস অন হুইলস। প্যালেস অন হুইলসকে আস্ত একটি প্রাসাদ ধরে নিতে পারেন। ট্রেনটি চালু হয় 1982 সালে। নয়াদিল্লি, জয়পুর, চিত্তাগড়, উদয়পুর, জয়সালমীর, যোধপুর এবং আগ্রা হয়ে আবার দিল্লি ফেরত আসে এই ট্রেনটি। ট্রেনটি ডিজাইন করা হয়েছে গুজরাটের রাজপুত, হায়দ্রাবাদের নিজাম এবং ব্রিটিশ ভাইসরয়দের রাজপ্রাসাদগুলোর ডিজাইন অনুসরণ করে। প্রত্যেকটি বগের নাম রাখা হয়েছে রাজপুতদের রাজ্যগুলোর নামানুসারে। অত্যন্ত সুন্দর এই ট্রেনে চড়লে মনে হবে আপনি ইউরোপের কোনো ট্রেনে বসে আছেন। সুপ্রিয় রঙিন দুনিয়াবাসী, এই ভিডিওতে দেখানো এই 10টি ট্রেনের মধ্যে কোন ট্রেনটি আপনার কাছে সবচেয়ে বেশি মনোমুগ্ধকর লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন যে কোনো একটি ট্রেনের নাম কিংবা সিরিয়াল নাম্বার। আর যদি আপনাকে প্রশ্ন করা হয় সুযোগ হলে কোন ট্রেনটিতে ভ্রমণ করতে চান, জানিয়ে দিন সেই ট্রেনের নাম অথবা সিরিয়াল নাম্বার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। এই চ্যানেলে প্রথমবার ভিজিট করলে আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন।